সো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। সো সামনে কোরবানির ঈদ, সেই ঈদের জন্য আজ মূলত বাইকটা সার্ভিস করাতে যাচ্ছি আমি। আর আমার এমনিতে অনেক লেট হয়ে গেছে। মেবি আমার সার্ভিস সেন্টার থেকে ফোন দিতেছে আমাদের, সার্ভিস সেন্টার থেকে অনেক ফোন দিতেছে। সো যাই হোক, আমার এখন একটু তাড়াতাড়ি যেতে হবে। আমি এখন ঝোপঝাড় স্ট্যান্ডে, আমার যেতে হবে হচ্ছে ব্রিটিশ বাংলা মোড়, মানে হিরো সার্ভিস সেন্টারে। সো বেশি লেট না করি আর কথা না বলি, লেটস গো। Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but they see where I reside now. Put the time in while you always yelling time out. And for quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. মানে যেটা বললাম আর কি, সেটাই হয়ে গেল। অলরেডি জ্যামের ভিতর চলে গেছি আমি। আমার এটা পার হতেই হবে। তো মাথায় পার হয়ে গেলাম। আমি ভাবছি এটা হয়তো কোনো মানে স্পিড ব্রেকার, আমি তাই ভাবছিলাম। সো বন্ধুরা, এই রোডে এরকম রিস্কি বাইক চালানো একদম নিষেধ আছে, বাট আমার একটু তাড়া আছে, দেন এই কারণে আমি খুবই স্পিডে যাইতেছি। সো বন্ধুরা, আমি অলমোস্ট চলে এসেছি। আর একটু হয়তো বা 2 থেকে 3 মিনিট লাগতে পারে। আর আজকে ওরকম ভাবে ভিডিওটা করতে পারবো না। আর আমার মাইক্রোফোন সেটআপটা মানে খুবই খারাপ অবস্থায় আছে, জানি না ভয়েসটা কেমন হবে। আরে কি গন্ধ! এই যে এটা হচ্ছে হিরো সার্ভিস সেন্টার।
ব্রো, কি খবর? ভালো আছেন? এই, কি অবস্থা ভাইয়া? ভালো আছেন ভাইয়া? আচ্ছা, ঘুরে আসো। সো বন্ধুরা, আমি চলে এসেছি। আর আমার যে তিনটা কাজ আছে আজকে, সেটা হচ্ছে একটা, ফার্স্টে যে ফুয়েল পাম্পের এটা চেঞ্জ করতে হবে, ফিল্টার। দেন 2 নম্বর আমার চেন পকেটের মেবি চেনের যে একটা ক্লিপ থাকে বা লক থাকে ওটা চেঞ্জ করতে হবে। আর সেকেন্ড, আমার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে। আর ভিডিওটা এখন একটু পুশ করি। সো ভিডিওটা আবার একটু কন্টিনিউ করি। দেন আমার যে ভাই ভাইয়ের সাথে একটু কথাবার্তা বলে নেই। কি অবস্থা ভাই? আপনি রেস্টে আছেন নাকি? তাহলে আরে বলেন না, শহরের ভিতর যে জ্যাম, সেই অবস্থা। আজকে তাও একটু কম আছে, কালকে মনে করেন কালী তোলা আসাই যায় না, এরকম অবস্থা। এখন কি হয়েছিল? স্যার নাই, একটাও তো নাই। এই যে এখানে বাইক ওয়াশ করতেছে। এ ভাইয়া, কি খবর? ওয়াশ হচ্ছে? ও, নাইস। আপনার ওয়াশটা আমার সবচেয়ে ভালো লাগে। হোক দেরি, হোক দেরি, সমস্যা নাই। স্যারের সাথে কথা বলতে হবে কি? মেবি এটা হচ্ছে এখন নতুন স্যার, আমি যেটা দেখছিলাম সে স্যারটা নাই এখন। স্যার আসসালামু আলাইকুম। আপনি নতুন এখন, তাই না? আমি একটু বাকি একটু কাজ করতাম আমার এর আগে। হ্যাঁ, আমি যে মানে সকালে, সকালে বলতে কালকে সিরিয়াল দিছিলাম আমি। এই ফিল্টারটা আমি আগে নিয়েছিলাম ওখান থেকে, মানে বলছিল যে পরে আবার তাহলে তখন চেঞ্জ করে নেবে। এটা চেঞ্জ করবো। দেন 2 নম্বর হচ্ছে আমার স্পকেট, মানে চেনের একটা শব্দ হচ্ছে, মেবি লকটা মনে হয়। আচ্ছা একটু তো দেখেন। হ্যাঁ হ্যাঁ, আমি তো আমার 81 নম্বরে। হ্যাঁ, আমার সিরিয়াল আগে দেওয়া আছে 81 নম্বর। আচ্ছা, এটা আমি একটু এন্ট্রি করে নেন আমার। তিনটা কাজ করব। আমার নাম হচ্ছে, মানে যেটা আমার নামে ওটা দিছি। সো এখন আমার বাইকের কাজ শুরু হয়ে যাবে। আমার প্রথম কাজ হচ্ছে ইঞ্জিন অয়েল চেঞ্জ। আর সেকেন্ডে এই যে ফিল্টার নিয়ে দেওয়া ছিল, এটা চেঞ্জ হবে। আর এই চেনের, মানে যখনই পিক আপ দিই তখনই কট কট কট, লকের তো নাকি? এই তিনটাই, ওই এতে পেপারে 3টা লেখা আছে, এই তিনটা কাজে। আর ওই যে বললাম না আমি ফোনে, পিক আপে মানে কম বেশি হয়, এই অবস্থায় না, রানিং অবস্থায় এক গিয়ারে পিক আপ দিলে মানে একটা ধাক্কা দেয় কিরকম একটা।
সো বন্ধুরা, কাজ শুরু হয়ে গেল। আর কাজের ভিডিওটা খুব বেশি একটা দেব না, কাজ হলে দেন তারপর আবার ভিডিও আসতেছে, সবাই ওয়েট করেন। সো বন্ধুরা, আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, খুব একটা রোদ নাই। আর আমি প্লেসটা একটু মানে ভালোভাবে দেখাই। এটা হচ্ছে সাতমাথা থেকে এই এই দিক দিয়ে আসলে এইদিকে হয়ে যাবে। দেন এই যে এটা হচ্ছে নিলয় মোটরস লিমিটেড সার্ভিস সেন্টার এখানে। আর তিন মাথা যদি আসা হয় তাহলে তিন মাথা এ পাশ দিয়ে আসলে হবে। দুইটা ভয় লাগা পড়ছে গাড়ির সঙ্গে। যাক, এবার তাহলে কাজ তাড়াতাড়ি হবে। কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। স্যারের সঙ্গে একটু দেখা করে আসি। স্যার, আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু আগে আসলাম, আপনি ছিলেন না। সো বন্ধুরা, ভিডিওটা এখন একটু পুশ করি, পরে আবার আসতেছি। সো বন্ধুরা, বাইকের জন্য একটু তেল লাগবে। সো আমি এখন তেলটাই নিতে যাচ্ছি। কত জানি বললো 3 কি 4 লিটার তেল লাগবে। আচ্ছা, একটু ওয়েট, আমার কল দিতেছে। ও তবে ভাইয়া, এটা কত? এটা 2। হ্যাঁ, 4 লিটার লাগবে ভাইয়া। আসছি বগুড়া থেকে, আমার বাসা বগুড়াতেই। এ পাশে বাইক সার্ভিস করতেছি তো। কি একটা বাজে অবস্থা। ঈদের আগে সবাই কি জানি খালি ফ্রিজ কিনতেছে। আগে ভাইয়ের তেলটা বুঝাই দিই, দেন তারপর অন্য কথা হবে। এ ভাইয়া বলেন, তেল আনা হয়েছে। আচ্ছা, আর এখন ভিডিওটা পোস্ট করি, দেন পরে আবার ব্যাক করতেছি। ও সো বন্ধুরা, বাইকের কাজ অলরেডি শেষের পথে। আমার ফুয়েল পাম্প চেঞ্জ করা হয়ে গেছে, এখন ট্যাঙ্কি লাগাইতেছে। আর এখন মেবি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবে, আর ওই চেনের যে লকটা ওটা চেঞ্জ করে দেবে, দেন তাহলে কাজ আমার শেষ। এটা কি? এটা চেনের লক। আর এটা হচ্ছে হিরোর মডেল, 720 টাকা, হিরো 40 প্লাস 10W30। এটা হচ্ছে আপনার 1200 ml। এটা হচ্ছে আপনার চেন লক, যেটার প্রাইস অনলি 40 টাকা।
ওটা তেল বাসেনি কিছু? বাইকে হরলিক্স খাওয়াইতেছি পুষ্টির জন্য। এগুলা কি? আচ্ছা, আমি এটা একটু ওপেন করে দেখতে চাচ্ছি আসলে। হ্যাঁ, এখানে তো লাগাই দিছিল, এক্সট্রা বলতে এখান থেকে লাগাই দিছিল। হ্যাঁ, ওই যে ভাই লাগাই দিছিল, ওই ভাই। ও আচ্ছা, এটাই হচ্ছে লক, চেনের যে লক আর কি। রাবার থাকে ভিতরে? চেনে তো ওয়েল সেল, আজব বিষয়। সো বন্ধুরা, আমার বাইক মানে সার্ভিস করা একদম ফুললি কমপ্লিট। আর যে ভাইয়ের কাছে আমি বাইক সার্ভিসটা করালাম তার নাম হচ্ছে ইমরান ভাই। আমার সব থেকে মানে প্রিয় আর ভালো লাগে তার কাজগুলো, আমার অনেক ভালো। ভাইয়া গেল ট্রায়াল দিতে, কাজ কমপ্লিট একদম, ইঞ্জিন অয়েল সব একদম কমপ্লিট চেঞ্জ হয়েছে। ট্রায়াল দিয়ে আসবে, দেন আসার পরেই ওয়াশ করে আমারে ছাড়ে দিবে, একদম ফুললি ওকে কমপ্লিট। আচ্ছা, ওই যে যেটা কথা বললাম, ওই যে সফটওয়্যার, ওটা কি এখন করে দেওয়া লাগবে? লাগবে না? যদি লাগে তো দিয়ে দেন, আর যদি না লাগে তাহলে এত চাপ নাই। ও ইয়া, মানে সার্ভিস করানোর পর বাইক মনে হয় একদম মানে পানি পানি হয়ে যায়, ব্রেক ট্রেক। পিছনেরটা, ওরে ভাই পিছনের ব্রেক তো একদম খুবই স্লো, এটা একটু দেখতে হবে। হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, তাহলে তাহলে অল ওকে, খালি ওয়াশটা করে দিলে তারপর কি কমপ্লিট? ভাই, সো বন্ধুরা, কাজ একদম ফুললি ওকে, একদম ফুললি কমপ্লিট। আর আজকে বাইক ওয়াশ সার্ভিস টার্ভিস একদম ফুললি কমপ্লিট হয়েছে একদম। এটা ওটা কি ছিল না? ও, আচ্ছা ঠিক আছে, বাদ দেন, পরে দেখতেছি। আচ্ছা ভাই, তাহলে থাকেন, দেখা হবে।
সো বন্ধুরা, আজকে বাইকটা ওয়াশ করা নিলাম, আমার ফুললি সময় লেগে গেল 2 ঘন্টার মতো। আর বাইকটা সার্ভিস করানোর পর একদম মানে ফ্রি ফ্রি মনে হচ্ছে, অনেক ভালো হয়েছে। কারণ ঈদের আগে সার্ভিসটা করানো খুবই দরকার ছিল। সো বন্ধুরা, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, আর ভিডিওটা বাড়াতে চাচ্ছি না। আর আমি এখন বাসার দিকে চলে যাচ্ছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর সামনে আবারও নতুন কোনো ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।